আমি পৃথা। জন্ম থেকেই আমার জীবন টলমলে, দুঃখের ঘেরাটোপে বন্দি। জন্ম হলো এক পিতার ঔরসে, পালিত হলাম আর এক পিতার কোলে। নাম হলো ভোজবালা কুন্তী। সেবায় প্রসন্ন দুর্বাসা মুনির অযাচিত আশীর্বাদ পেলাম। কৌতূহল বশত করেছি প্রয়োগ। আকস্মাৎ আমার কোলে এলো পুত্র সন্তান। আমি কুমারী কুন্তী। দুঃখ, লজ্জা, অপবাদের ভয়। এখন কি হবে? আমি কি করি? সমাজের কঠোর অনুশাসন, লোকলজ্জার ভয়ে ফুটফুটে সন্তানকে কবজ কমণ্ডলের সাথে চোখের জলে ভাসিয়ে দিলাম গঙ্গা জলে। স্বয়ম্বরে রাজপুত্র পাণ্ডুর সাথে বিয়ে হয়ে হলাম হস্তিনাপুরের মহারানী। স্বামী রাজা বলে কথা। তার আবার বিবাহের শখ হলো। মাদ্রি হলো আমার সতীন। মাদ্রির কথায় স্বামী মৃগ শিকার করতে বাধ্য হলেন। তীরে ঘায়েল মৃগ আসলে ছিল ঋষি কিন্তম। মৃত্যুর সময় ঋষি কিন্তম অভিশাপ দিলেন, রাজা পাণ্ডু স্ত্রী সুখ ভোগ করতে গেলে তার মৃত্যু হবে। হায় রে নিয়তি, রাজরানী হয়ে স্বামী থাকতেও সোনার অঙ্গে জীবনে কোনো দিন পেলাম না স্বামীর সোহাগের আনন্দ। সন্তানের আশায় ব্যাকুল হৃদয়, অগতির গতি। মনে পড়ে গেল দুর্বাসা মুনির দেওয়া বর মন্ত্রের কথা। মন্ত্র বলে পেলাম ভীম, অর্জুন, যুধিষ্ঠিরকে। মাদ্রির মুখে দুঃখের ঘন কালো ছায়া। সতীনকে শিখালাম সেই মহামন্ত্র। কোলে এলো নকুল, সহদেব। পাণ্ডব বংশ পেল পঞ্চপুত্র। আমার অসচেতন বাণীতে দ্রৌপদীকে পঞ্চস্বামীর ঘর করতে হলো। আমি নারী হয়ে অপর নারীকে দিলাম কলঙ্কিত পঞ্চস্বামীর জীবন। আমার দুর্ভাগা জীবন। হায় বিধি, তুমি এই লিখেছিলে আমার ললাটে। এদিকে কি শুনলাম আমি? কৌরব পাণ্ডবের মধ্যে যুদ্ধ হবে। কৌরবের পক্ষ নিয়েছে আমার ভাসিয়ে দেওয়া জ্যেষ্ঠ পুত্র বীর কর্ণ। তবে তো ভাইয়ের হাতে অজান্তে ভাইয়েরই মৃত্যু হবে। ছুটে গেলাম ত্রিভুবন বিজয়ী বীর কর্ণের কাছে। করজোড়ে মাতৃত্বের অধিকারে কত অনুনয় বিনয়। আর চোখের জলের মূল্য দিল না কর্ণ। জ্যেষ্ঠ পুত্রের মুখে আমার আর মা ডাক শোনা হলো না। আমার জীবনে কেন এত পরিহাস? বিধাতা, তুমি কেন এত দুঃখ দিলে আমায়? বলো, কেন এত দুঃখ দিলে? বলো বলো বলো।